তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অমর সাউন্ড বাজাচ্ছে, এমনি নর্মালি গান বাজাচ্ছে। তো কাল রোড শো আছে, তো অমিত থাকছে, অশোক থাকছে। তো বন্ধুরা এখানে আমার সাউন্ড নিয়ে এসছে একটা 8 বেস আর তিনটে 4-এর টপ, তো যেটা তোমরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে। তো এবার চলে যাই মেহিন সেট আপের কাছে। তো এটা জায়গাটা হচ্ছে মন্দিবাজারে জগদীশপুর গ্রামের মধ্যে হাওড়ি হাটের যে মাঠ, যেখানে হাট হয়, ওখানে এই আমার সাউন্ড বসেছে। তো এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা CA20 দিয়ে আমার সাউন্ড সেটটাকে অপারেট করছে। আউটপুটের জন্য স্ট্রেঞ্জারের মেশিন তো রয়েছে। তো এটা হচ্ছে হাওড়ি হাটের মানে মেন মাঠ, যেটা যেই মাঠে বাজার বসে আর কি। তো এখানে ওরা প্যান্ডেলটা করেছে খুব সুন্দরভাবে। তো এটা হচ্ছে তরুণ সংঘ ক্লাব থেকে আমার সাউন্ডকে আনা হয়েছে। তো এটা হচ্ছে তরুণ সংঘের মা কালী। তো এখানে বলে রাখি বন্ধুরা, ভিডিওটা কালকে রাতে শ্যুট করা, তো আজকের ভাইফোঁটার দিন সকালে দিচ্ছি। আজকের ভাইফোঁটার দিন, তো ভাইফোঁটার দিন রাত্রে মন্দিরবাজারের মেন রোডে, মানে পুলিশ স্টেশনের কাছ থেকে শুরু করে মেন রোডে রয়েছে বিরাট কম্পিটিশান। এখানে যে সমস্ত উল্লেখযোগ্য সেট আপ রয়েছে, অশোক সাউন্ড, অমিত সাউন্ড, অমর সাউন্ড, মা তারা মিউজিক, যেটা হচ্ছে তোমার সাগর থেকে এসছে, তো পুষ্পা সাউন্ড, তো আরও অনেক সেট আপ থাকছে, 15-16টা সেট আপ থাকছে। আর এখানে যে প্লাকারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিসর্জনের পরে রবিবার দিন রয়েছে বিরাট বিচিত্রা অনুষ্ঠান, যেটা হচ্ছে অর্কেস্ট্রা বলে থাকি আমরা। তো যারা যারা অর্কেস্ট্রা দেখতে ইচ্ছুক তারা সামনে রবিবার চলে আসবে এখানে। তো এখানে প্রোগ্রাম হবে। তো এইটা হচ্ছে ওই যে গেটটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে হাওড়িহাটের মেন রোড, মন্দিরবাজারের মেন রোড, ওখান থেকে তোমরা চলে এসে দেখতে পাবে। তো এখানে ছোটোখাটো একটা মেলা বসেছে মেন হাটে, দেখতে পাচ্ছ অনেক দোকান বসছে, ফুচকা দোকান। তো এটা হচ্ছে হাওড়িহাটের মেন আটচালা, এখানে বাজার হয়। তো এবার তোমাদেরকে দেখাবো যে অমর সাউন্ড ফুল সেট আপটা অপারেট করছে নিজস্ব ডিজি দিয়ে, সেই 62 KB ডিজিটা, মানে 4 সিলিন্ডারের ডিজিটা তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে অনেক আবার এখান থেকে ভিতরে চলে গেলে রয়েছে পুষ্পা সাউন্ড, তো অশোক সাউন্ড, অমিত সাউন্ড, মা তারা মিউজিক, SS সাউন্ড, পুষ্পা সাউন্ড, আর রয়েছে কেশবেশ্বর সাউন্ড। উল্লেখযোগ্য সমস্ত সেট আপ তো রয়েছে। এটা হচ্ছে আমার সাউন্ডের নিজস্ব ডিজি, যেটা রোড শোর জন্য ব্যবহার করবে। এখানে চেঞ্জার বক্স করেছে লাইন সাপ্লাইয়ের জন্য। তো এটা 4 সিলিন্ডারের 62 KB একটা ডিজিতে লেখা রয়েছে অমর সাউন্ড নেত্রা থেকে, যেটা অমর সাউন্ড ইউজ করছে ওর নিজস্ব ডিজি। এই হচ্ছে মেন মাঠ। তো বন্ধুরা, যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক মেন মন্দিরবাজারে চলে আসবে ভাইফোঁটার দিন রাত্রে। তো এখানেই কম্পিটিশান হবে, মেন রোডের ওপর কম্পিটিশান হবে।